আজকের এই ৩ নভেম্বর রোববার সন্ধ্যায় রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জনগণের সরকার এখনো প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির এ মহাসচিব। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। মির্জা ফখরুল বলেন, কিন্তু এখনো স্বস্তি নেই, কোথায় যেন আটকে আছি। আমাদের জনগণের সরকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। বিএনপির মহাসচিব ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, যে দায়িত্ব আপনার উপরে পড়েছে সে দায়িত্বের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে দিবেন, অর্থাৎ সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দিয়ে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কাছে ক্ষমতা দিতে হবে। প্রধান উপদেষ্টার বক্তব্যের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, তিনি বলেছেন রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছে, এটা খুবই দুঃখজনক। আমরা আশা করি না এই মাপের মানুষ এমন কথা বলবে। আমরা রাজনীতিবিদরা ক্ষমতায় যাওয়ার জন্য উসখুস করছি না। আমরা বাংলাদেশকে হাসিনা মুক্ত করার জন্য কাজ করেছি, জীবন দিয়েছি, প্রাণ দিয়েছি। এখন গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আমরা দ্রুত কাজ করছি। দ্রুত নির্বাচনের কথা উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, যত দেরি করবেন তত হাসিনারা আবার ফিরে আসবেন। তাই এখনো বলছি, অতি দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করুন। দায়িত্বটা আপনাদের উপর দেয়া হয়েছে। আমরা সবসময় সহযোগিতা করছি, আপনারাও সহযোগিতা করেন। পদে পদে আমরা উসখুস করছি, ক্ষমতায় যেতে চাচ্ছি, এই ধরনের কথা বলে মানুষের মন অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। মির্জা ফখরুল আরো বলেন, আবারও চক্রান্ত করে বিএনপিকে বাদ দিয়ে কিছু করার চেষ্টা করবেন না। এটা বাংলাদেশের মানুষ কখনোই মেনে নিবে না। একবার বিরাজনীতিকরণের -2 করার চেষ্টা করা হয়েছিল। আবারও ওই রাস্তায় যাওয়ার কথা কেউ চিন্তা করবেন না। এ সময় দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির মহাসচিব বলেন, এমন কিছু করবেন না যাতে দলের বিরুদ্ধে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারে।